হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই যে ক্লায়েন্ট, তার হেয়ার ভীষণ রাফ ছিল, খুবই রাফ। যার জন্য ওনার খুব শখ যে স্ট্রেটনিং করবে। তো আমরা ওনাকে স্ট্রেটনিং করানোর পর ক্যারাটিন সাজেস্ট করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন ট্রিটমেন্ট চলছে আর কি, প্রসেস চলছে। তো তোমরা এক্ষুনি রেজাল্ট দেখতে পাবে। রেজাল্টটা বলো, দুটো একসাথে করে, মানে স্ট্রেটনিং প্লাস ক্যারাটিন ট্রিটমেন্ট, এই দুটো একসাথে করে রেজাল্ট তোমাদের সামনে। তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, অ্যান্ড থ্যাংক ইউ।